হিথ্রো বিমানবন্দর লন্ডন। একটার পর একটা বিমান উঠছে নামছে, নেই কোনো ছন্দপতন, ব্যবহার হচ্ছে প্রতিটি মুহূর্ত। উন্নত বিশ্বের অনেক দেশের বিমানবন্দরের চিত্রই এমন, ফ্লাইট ওঠানামায় সারাক্ষণ ব্যস্ত রানওয়ে। স্বাভাবিকভাবেই বিমান পরিচালনা করে আয়ও অনেক বেশি হয় সেসব দেশের। এটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চিত্র। দিনরাত আর দেশি বিদেশি বিমান সংস্থা মিলিয়ে ২৪ ঘন্টায় বাংলাদেশের সবচেয়ে বড় এই বিমানবন্দরে বিমান ওঠানামা করে ১২০ থেকে ১৩০টি। বাংলাদেশ সিভিল এভিয়েশন নিজেই বলছে, যাত্রীদের কষ্টের কথা ভেবেই শিডিউল করা হয়নি ২৪ ঘন্টার। বেবিচকের এমন সিদ্ধান্ত বিশ্ব এভিয়েশন ব্যবস্থার বিপরীত বলছেন বিশেষজ্ঞরা। ডে বেসিস যদি করা যেত তাহলে ইজি হতো আমার এখানে মেনটেন করতে, অপারেশন করতে, কিন্তু যাত্রীদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়, কারণ একজন যাত্রীকে দেখা যাচ্ছে যে ট্রানজিট করতে হচ্ছে ১২ ঘন্টা ১৪ ঘন্টা। এটা ২৪ ঘন্টার বেসিসে অপারেট করতে হবে। আমাদের এখানে যখন রাত, তখন তো নিউ ইয়র্কে দিন, প্যাসেঞ্জার কি দিনে রাতে অপারেট করছে না? এটা অযৌক্তিক কথা একটা এয়ারলাইনের জন্য। কি বা করার আছে, কারণ দিনভর গ্রাউন্ড হ্যান্ডলিং এর চাপ সামলানোর সক্ষমতা নেই বাংলাদেশ বিমানের। এমন অভিযোগ করে বেবিচক চেয়ারম্যান বলছেন, এতে রাজস্ব আদায় করতে পারছে না সরকার। আবার বিমান বলছে বেবিচকের এমন দোষারোপের কোনো ভিত্তি নেই। বিমানের যে ক্যাপাসিটি আছে এখনো পর্যাপ্ত না যে ডেব্যাপী সারাক্ষণ 24 আওয়ার্স অপারেশন করা। আমরা যদি 24 আওয়ার্স স্ট্রেনাস একটা প্রেশার দিই তাহলে আরও বেশি ফেল করবে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ে। আলটিমেটলি যদি আমাকে রেভিনিউ ইনকাম করতে হয়, আমাকে কিন্তু 24 ঘন্টাই করতে হবে। আমাদের দিক থেকে কোনো অসুবিধা নেই এবং আমরা তো করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এতগুলো এয়ারলাইন্স আসছে, আমরা তো 24 ঘন্টায় সার্ভিস দিচ্ছি। তবে আমরা এটাকে আরও বেশি ইমপ্রুভ করা যে চেষ্টা, সেটা প্রতিদিনই আমরা চালিয়ে যাচ্ছি। বিমানের জনবল ও যন্ত্রপাতিতে কোনো ঘাটতি নেই জানিয়ে বিশেষজ্ঞরা বলছেন, সেবার পরিসর বাড়াতে দরকার তাদের একাগ্রতা। বিমানকে এখানে চেষ্টা করতে হবে তারা যাতে এই সুযোগটা তাদের কাজে লাগাতে হবে। বিকজ যদি ২৪ ঘন্টা কাজ করে তাদের তো ইনকামের একটা সোর্স হচ্ছে আর কি। দিনরাত ২৪ ঘন্টায় ফ্লাইট শিডিউল না করায় কিছু এয়ারলাইন্সকে সিভিল এভিয়েশন বাড়তি সুবিধা দিচ্ছে কিনা তাও খতিয়ে দেখার পরামর্শ সংশ্লিষ্টদের। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।